হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা নোটিফিকেশন অন করে দিন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আজ নিয়ে এসেছি 5104 জন ডিয়ার। জন ডিয়ার 5104 সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর, খুবই ভালো ট্র্যাক্টর। বন্ধুরা, সবাই জানো 5104 খুবই ভালো ট্র্যাক্টর। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখো, কালার খুব ভালো আছে, অরিজিনাল কালার আছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফ্রেশ লুকিং কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো। ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 50 থেকে 60% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 40 থেকে 50% মতো। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে। বন্ধুরা, রোটার টলি সমস্ত কিছু চলবে, কোনো কিছুতেই সমস্যা হবে না। খুবই ভালো ট্র্যাক্টর, পাওয়ার স্টিয়ারিং আছে। বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির পেপার আপ টু ডেট আছে, ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপ টু ডেট আছে। তাই নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো কিছুতেই সমস্যা হবে না, লোন হয়ে যাবে। বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর, যারা কম পয়সার ট্র্যাক্টর খুঁজছিলে তাদের জন্য খুবই ভালো একটা অপশন হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে মাত্র 3,30,000 টাকা যদি ক্যাশে নাও। বন্ধুরা, ভালো করে শুনবে, ট্র্যাক্টরটি যদি ক্যাশে নাও সেক্ষেত্রে দাম পড়বে 3,30,000 টাকা, তবে নেগোসিয়েশন করলে কম বেশি হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি লোনে নাও, যেহেতু পেপার আপ টু ডেট আছে, সেক্ষেত্রে মাত্র 1,00,000 টাকা ডাউন পেমেন্ট লাগবে এবং বাকি টাকাটা লোন হয়ে যাবে। যদি 4 বছরের লোন করো বন্ধুরা, সেক্ষেত্রে মাসে 7 থেকে 8 হাজার টাকা ইএমআই হবে। বন্ধুরা, খুবই কম ইএমআই হবে। তাই যারা খুব কম পয়সা জন্য ট্র্যাক্টর খুঁজছিলে, বন্ধুরা ট্র্যাক্টর নিবে কিন্তু কম পয়সা আছে, তারা এই ট্র্যাক্টরটি দেখতে পারো। খুবই ভালো ট্র্যাক্টর আছে, খুবই ভালো ট্র্যাক্টর। বন্ধুরা, ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর, তমলুক এর মধ্যে। বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও, ভিডিও ডিসক্রিপশনে আমি ওনারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, ওই নম্বরে যোগাযোগ করুন, ভালো করে দেখুন, ভালো করে যাচাই করুন, তারপরে কিনুন। বন্ধুরা, বন্ধুরা আমাদের চ্যানেলকে যদি ভালো লাগে বা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের নতুন নতুন ভিডিও এবং ইনফরমেশন যদি পেতে চান, তবে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরে কাজে আসবে। বন্ধুরা, ধন্যবাদ।